হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টুকিটাকি বাই সঙ্গীতা। তো আজকের আমি আবার চলে এসেছি আরেকটা ভ্রমণ ভিডিও নিয়ে। নতুন বছর আফটার লকডাউনে আমরা গেছিলাম চিড়িয়াখানাতে। তো সেই চিড়িয়াখানাতে গিয়ে আমরা কি কি পশু পাখি দেখলাম, চিড়িয়াখানার এন্ট্রি ফিস কত, ভিতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আছে, আর কোভিড বিধি কি কি রয়েছে, সেই সব ডিটেলস আমি আমার এই ভিডিওতে দিচ্ছি। সো আরও একবার আপনাদেরকে জানাই ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টুকিটাকি বাই সঙ্গীতা। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টুকিটাকি বাই সঙ্গীতা। তো এখন বাজে ঘড়িতে 9টা। তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আর আমার চ্যানেল এবং আমার আরেকটা নতুন ব্লগে আরেকবার জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো আমরা একটু সাজুগুজু করে রেডি হয়েছি। আর এই শীতকাল মানেই শুধু ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া। তো এই সপ্তাহে আমরা বেড়াতে যাচ্ছি, মানে ঘুরতে যাচ্ছি চিড়িয়াখানা, আমাদের কলকাতা আলিপুর জু। তো আমরা চিড়িয়াখানা ঘুরতে যাচ্ছি। আগের ইয়ারে গেছিলাম, কি এবছর আবার বলি মেয়ে বড় হয়ে গেছে, ওকে তো নিয়ে একটু ঘুরতেই হবে, ওকে একটু চিড়িয়াখানা দেখালে ওর ভালো লাগবে। তো সেই জন্য আমরা চিড়িয়াখানা বেরোচ্ছি। তো চলুন আমাদের সাথে চিড়িয়াখানার সমস্ত ডিটেলস আমি ভিডিওটা দিয়ে দেবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো আমরা চলে এসেছি আমাদের কলকাতার আলিপুর চিড়িয়াখানার একদম মেন গেটের সামনে। তো এটাই হলো আলিপুর চিড়িয়াখানার মেন গেট, এন্ট্রি গেট। এখানে আপনি যদি অফলাইনে টিকিট কাটতে চান তাহলে এখান থেকে অফলাইনেও টিকিট কাটতে পারেন, অথবা যদি অনলাইনে টিকিট কাটতে চান সেটাও আপনারা ওদের সাইটে গিয়েও টিকিট কাটতে পারেন। তো অফলাইনের টিকিটের মূল্য হলো 5 বছরের নিচে হলো 10 টাকা এবং 5 বছরের ঊর্ধ্বে সবাইয়ের টিকিট মূল্য হলো 30 টাকা। আর চিড়িয়াখানার টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে বিকাল 5টা। আর চিড়িয়াখানা প্রত্যেক দিনই খোলা থাকে, শুধুমাত্র বৃহস্পতিবার দিন বাদে। অনলাইন টিকিটের মূল্য সেম, যেহেতু আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম। তো অনলাইন টিকিটের এন্ট্রি ছিল এই এক্সিট পটের পাশে থেকেই, ঠিক যেখানে পুরানো টিকিট কাউন্টার ছিল। যারা আগে চিড়িয়াখানা গেছে তারা অবশ্যই জানে, ঠিক সেখান থেকেই রয়েছে অনলাইন টিকিটের এন্ট্রি। তো আমরা তো ভেতরে ঢুকে গিয়ে শুরু করে দিয়েছি খাবার। যেহেতু আমরা একটু সকাল সকাল গেছিলাম, তো বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়েই গেছিলাম। তো যারা ভাবে যে এই সব চিড়িয়াখানার ভিতরে খাওয়া দাওয়ার নিয়ে ঢোকা যায় না, তাদের ভাবনাটা একদমই ভুল। এখানে সব রকম খাবার নিয়েই আপনারা ঢুকতে পারেন, বাচ্চাদের থেকে শুরু করে সব রকমই খাবার, ব্রেকফাস্ট লাঞ্চ সব কিছুই ভেতরে গিয়ে করতে পারেন। তো আমরা ব্রেকফাস্ট নিয়ে এসেছিলাম, তো সবাই মিলে বসে এরকম খোলা ময়দানে বসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই আমরা শুরু করলাম চিড়িয়াখানা দেখা। তো প্রথমে শুরু করলাম বিভিন্ন রকম পাখি দিয়ে। তো এইখানে রয়েছে বিভিন্ন রকম পাখি, কাকাতুয়া থেকে শুরু করে বিভিন্ন কালারের ম্যাকাও। আর এখানে সমস্ত ডিটেলস লেখা রয়েছে। আমরা চলে এসেছি এবারে চিড়িয়াখানার বাঘ মামাকে দেখতে। তো এইখানে রয়েছে একটা বড় টাইগার। তো টাইগারটা দেখলাম বেশ হাঁটাচলা করছে, আমরা ভালোভাবেই টাইগারটাকে দেখতে পেরেছি। তো প্রথমেই এরকম বাঘ দর্শন পেয়ে খুব মজা লাগলো। তো এইটা হচ্ছে সেই জায়গাটা যেখানে ছিল সীতাবাঘ। অনেকেই আপনারা জানেন যে যেখানে সীতাবাঘের মুখে গলায় মালা দিতে গিয়ে একজন মানুষের প্রাণ গেছিল। জানি না গল্পটা সত্য কিনা। তো এরপরে চলে এসেছি আমরা বড় বড় সারস পাখিগুলো দেখতে। তো এদেরকে রাখা হয়েছিল একটা বিশাল বড় খাঁচার মধ্যে, আর এর মধ্যে ছিল বিশাল বড় বড় সারস পাখি। এরপর করলাম আমরা একটু ফটো সেশন বাচ্চারা মিলে, যেহেতু আমরা সবাই গেছিলাম একসাথে। আমার ভাসুররা গেছিল, আমার জায়ের ছেলে মেয়েরা আর আমরা সবাই। তো সবাই মিলে একটু ফটো সেশন করে নিলাম। তারপরে খানিকটা এগিয়ে গিয়েই আমরা দেখতে পেলাম হাতিকে, অর্থাৎ এলিফ্যান্টকে। তো হাতিগুলো অনেকটাই দূরে ছিল, মোটামুটি 3-4টে হাতি ছিল। আর ঠিক হাতির পাশেই ছিল সিংহ মামার ঘর। কিন্তু আমাদের ব্যাড লাক, সিংহকে আমরা কোনোভাবেই দেখতে পারলাম না, শুধু ওর গর্জনের আওয়াজই শুনতে পেলাম, কিন্তু সিংহর দর্শন আর আমরা পেলাম না। তো মনটা খারাপ করে খানিকটা এগিয়ে যেতে সিংহের ঘরের ঠিক উল্টো দিকে রয়েছে অনেক পাখির ঘর।
তো বিভিন্ন রকম আমরা পাখি দেখতে থাকলাম, সাদা ময়ূর, তারপরে ম্যাকাও, বিভিন্ন কালারের ম্যাকাও, ইমু, আর এই দিকটা রয়েছে মানে ওই পাখি ঘরের ঠিক উল্টো দিকে আবার রয়েছে হিপ্পোপটেমাস, আমাদের জলহস্তি ভায়া। তারপরে ফিরে আবার এসছি পাখিদের ঘরে। তো এখানে রয়েছে হাঁস। তো আমি অনেক রকম সাদা হাঁস দেখেছি, এটা ছিল ব্ল্যাক রাজহংস, বেশ দেখতে খুব ভালো লাগছিল। কিছুটা ব্রেক নিলাম আমরা, অনেকটা হাঁটা চলার পরে আমরা খাওয়া শুরু করলাম আইসক্রিম। চিড়িয়াখানার ভেতরে ঢুকে না আপনারা যদি খাবার নাও নিয়ে যান কোনো অভাব হবে না খাওয়ার, কারণ কিছুটা দূরে দূরেই রয়েছে এরকম আইসক্রিম স্টল, বিভিন্ন স্ন্যাক্স খাবারের স্টল। তো আমরাও একটু আইসক্রিম খাওয়া স্টার্ট করে দিলাম। তো বাচ্চারা এরকমভাবে আইসক্রিম খাচ্ছিল, তো সেটা একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। তারপরে চলে এলাম সবচেয়ে সুন্দর জিনিস দেখতে, আমাদের ন্যাশনাল বার্ড পিকক। তো কার কার সবচেয়ে পছন্দের পাখি ময়ূর আমাকে প্লিজ কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে ময়ূরকে। আরো যদি পেখম মেলে দেখা যায় তাহলে তো কোনো কথাই হবে না, তবে আমাদের ব্যাড লাক, আমরা চিড়িয়াখানা গিয়ে পেখম মেলে ময়ূর আর দেখতে পেলাম না। তারপরে খানিকটা এগিয়ে যেতে আমাদের দেখা মিলল নেগড়ে বাঘ যেটা বলে, জানি না নেগড়ে বাঘ প্রচন্ড রেগে ছিল, চারিদিকময় খুব ছুটে ছুটে ঘুরে বেড়াচ্ছিল, তবে দেখতে বেশ মজা লাগছিল। তারপর আমরা চলে এলাম চিড়িয়াখানার সবচেয়ে বড় আকর্ষণীয় জিনিস, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। আমি আগের বছরে গেছিলাম সুন্দরবনে, তো ওখানে গিয়ে তো কোনো রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা আমার মেলেনি, কিন্তু এখানে এসে আমার দেখা মিলল রয়্যাল বেঙ্গল টাইগার। সত্যি দেখতে অসম্ভব সুন্দর, আমি অনেকটা কাছ থেকে দেখেছিলাম, আর বিশাল বড় রয়্যাল বেঙ্গল টাইগারটা। এরপর চলে এসেছি হোয়াইট বাঘ দেখতে। তো সাদা বাঘটা অনেকটা দূরে শুয়েছিল, আমি অনেকটা ক্যামেরা ফোকাস করে তুলেছি, জানি না আমি আপনাদেরকে কতটা দেখাতে পারলাম। তো যাই হোক, এরপরে যাচ্ছি আমরা জিরাফকে দেখতে, সবচেয়ে উচ্চতম পশু এবং সবচেয়ে শান্ততম পশু। এরপর চলে এলাম আমরা লেপার্ড দেখতে, মানে চিতাবাঘ। কিন্তু চিতাবাঘটার এমন অবস্থা, তো তিনি তো ঘুমাচ্ছেন কিন্তু একটা আলাদা আদব কায়দায়, মানে আলাদা স্টাইলে তানার ঘুমটা। তো চিতাবাঘ দেখে আমরা খানিকটা এগিয়ে যেতেই দেখলাম এখানে রয়েছে নিশাচর প্রাণীদের ঘর। তো ওখানে জানি না ঢুকতে দেয় কিনা, তো আমরা ঢুকলাম না। তারপরে এগিয়ে এলাম সরীসৃপ ভবনে, এখানে বিভিন্ন রকম সরীসৃপ প্রাণীগুলো রয়েছে, সাপ, গোসাপ সমস্ত রকম, কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমি বাইরে থেকেই ভিডিও করে ছেড়ে দিয়েছি। আর সরীসৃপ ভবনের ঠিক উল্টো দিকে রয়েছে কুমির। তো কুমিরগুলোকে দেখে তো প্রথমে আমরা ভেবেছিলাম যে হয়তো কোনো রকম মাটি দিয়ে বানিয়ে এরকম রেখে দিয়েছে, কিন্তু তা নয়, এগুলো অরিজিনালি কুমির, আর বিশাল বড় বড় কুমির। আমি ক্যামেরাতে আপনাদেরকে কতটা দেখাতে পাচ্ছি জানি না। তো যাই হোক, খানিকটা এগিয়ে আসতে ডান হাতে পড়লো অনেকগুলো হরিণ, বড় বড় বিশাল মাথায় শিংওয়ালা হরিণ। আর তারপরে রইলো দেখতে পেলাম আমরা বড় একটা বিশাল বড় টর্টয়েস। সেই টর্টয়েস আর র্যাবিটের গল্পের মতো ছোট্ট ছোট্ট পায়ে টর্টয়েসটা এগিয়ে চলেছে। এরপরে দেখলাম একটা বিশাল বড় নীল গাই। তারপর আমাদের দেখা মিলল ভালু, অর্থাৎ ভাল্লুকের। তো ভাল্লুকটাও অনেকটা দূর থেকে আমরা দেখতে পেয়েছি।
এরপরে দেখলাম একটা সুন্দর জিনিস, জেব্রা। তো জেব্রার গায়ের রংটা অসম্ভব সুন্দর, দেখতে বিশাল ভালো লাগছিল। আর আমরা অনেকটা কাছ থেকে দেখেছি জেব্রাগুলো। এরপর চলে এসেছি আমাদের কলকাতা জুয়ের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে শিম্পাঞ্জি। কিন্তু জানি না ওখানে কাজ হচ্ছিল, তো সেই জন্য শিম্পাঞ্জিটা অনেকটা বাইরে থেকে আমাদেরকে দেখতে হয়েছে। আর মানে এই কোভিডের জন্য হয়তো কাঁচবন্দি করে দিয়েছে শিম্পাঞ্জিটাকে। আগে আমরা অনেকটাই বাইরে থেকে দেখতে পেতাম ওনাকে। আর উনি বিশাল খুব ভালো ভালো সুন্দর সুন্দর খেলা করে দেখাতো। তা সেই খেলাটাও হয়তো দেখাতে পারছে না, আর আমাদেরকে মানুষজনকে দেখতে পাচ্ছে না বলে হয়তো ওনারও মনটা খুবই খারাপ। শিম্পাঞ্জি দেখার পরে মোটামুটি আমাদের চিড়িয়াখানা ভ্রমণ কমপ্লিট হয়ে গেছে। আমরা মোটামুটি সবগুলোই কমপ্লিট করেছি, মানে সব অ্যানিমেলসগুলোই দেখেছি। তো কেমন লাগলো আমাদের এই আজকের এই চিড়িয়াখানার ট্যুরটা, তো প্লিজ কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিতে যদি আপনারা নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশানটিকে অল করে দেবে। তো চিড়িয়াখানার এই দিকেও একটা এন্ট্রি গেট রয়েছে, আমরা ঢুকেছিলাম ডান দিক দিয়ে, এই দিক থেকে বেরিয়েছি। তো এই দিক দিয়ে ঢুকলে আপনারা প্রথমে শিম্পাঞ্জিকে দেখতে পাবে, তো যে কোনো একদিক দিয়ে ঢুকলেই হবে। আর এই চিড়িয়াখানা সম্বন্ধে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এত দূর, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।